আসসালামু আলাইকুম। ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো গরুর খামারের ফগার সিস্টেম। আমরা সাধারণত গরুর খামারে বৈদ্যুতিক পাখা ব্যবহার করে থাকি, কিন্তু এই ফগার সিস্টেম বৈদ্যুতিক পাখার তুলনায় অনেক বেশি সাশ্রয়ী এবং বৈদ্যুতিক পাখার তুলনায় গরুর খামারকে অনেক বেশি ঠান্ডা রাখে। শুধুমাত্র একটি ইলেকট্রিক ওয়াটার পাম্প এবং একটি ওয়াটার ফিল্টার ব্যবহার করে তৈরি করা যায় এই ফগার সিস্টেম। এই ফগার সিস্টেম গরুর খামারের পাশাপাশি মুরগির খামারেও ব্যবহার করা যায়। অনেক অল্প খরচের ভিতরে এই ফগার সিস্টেম তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে কুয়াশার মতো পানি বের হচ্ছে, এটিকেই মূলত ফগার সিস্টেম বলা হয়। আপনারা যদি আমাদের থেকে এই ফগার সিস্টেম নিতে চান তাহলে নিচে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।